আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেয়া কুকিং স্টুডিও। আজ আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে যাচ্ছি, আর তা হলো চুলের কন্ডিশনার। চুল সুন্দর করতে আমরা কে না চাই, আর তা যদি হয় পার্লারে না গিয়ে বাড়িতে বসে, তাহলে আর মন্দ কী। চুল যখন রুক্ষ হয়ে যায়, ভেঙে পড়তে শুরু করে এবং উজ্জ্বলতা হারায়, তখন তা ফিরিয়ে আনার একমাত্র উপায় হলো কন্ডিশনার ব্যবহার করা। আর বাজারে যে কন্ডিশনার পাওয়া যায়, তার থেকে ঘরে তৈরি কন্ডিশনার বেশি কার্যকরী ও স্বাস্থ্যকর। আর তাই আপনাদের সবার চুলের ধরন অনুসারে খুবই সহজ ও হেলদি একটা কন্ডিশনার বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে আসি কিভাবে এই কন্ডিশনারটা বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমাদের যে উপাদানটা দরকার তা হলো একটা পাকা কলা। কলা চুলকে অনেক সিল্কি ও শাইনিং করে চুলকে ঝলমলে করে তোলে। তাছাড়া কলা চুলের গোড়াকে শক্ত করে চুল ঝরে পড়ার হাত থেকে আমাদের রক্ষা করে। তো কলাটাকে আমি ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনার চুলের উপর নির্ভর করে কলার পরিমাণ বাড়িয়েও বা কমিয়ে নিতে পারেন। এরপর সম্পূর্ণ কলাটাকে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার এই ধরনের একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এই জারে আমি কলাটাকে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। কলাটাকে আমি স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। খেয়াল রাখতে হবে এর ভিতরে যেন কোনো গোটা দানা না থাকে। এবার ব্লেন্ড করা পেস্টটাকে এরকম একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই ব্লেন্ড করা কলার মধ্যে নিতে হবে মধু। মধু চুল রুক্ষ হয়ে যাওয়া, চুলের আগা ফেটে যাওয়া, খুশকি সমস্যা, চুলের ঘনত্ব বৃদ্ধি করা, মাথার স্ক্যাল্পের সমস্যা সহ বহুবিধ সমস্যার সমাধান করে থাকে। আমি এখানে একটা পাকা কলার জন্য 2 চা চামচ মধু নিয়েছি। আপনাদের নেওয়া কলার অনুপাতে মধুর পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর আমাদের লাগছে নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের যত্নে অনেক উপকারী। এটা কেবল ড্যামেজ চুলের রক্ষাই করে না, এমনকি হেলদি চুলের প্রোটিন লস হতেও বাধা দেয়। নারিকেল তেল ব্যবহারে চুল থাকে ময়েশ্চারাইজড। নারিকেল তেল চুলকে অকালে পেকে যাওয়া থেকে রোধ করে, চুল কালো করতে সাহায্য করে। সর্বোপরি চুলের যত্নে নারিকেল তেলের ভূমিকা বলে শেষ করা যাবে না। আমি এখানে 2 চা চামচ নারিকেল তেল নিয়েছি। এবার সব উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব উপাদানগুলো একসাথে খুব ভালো করে মিশে যায়। এভাবে আমি সম্পূর্ণ মিশ্রণটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের চুলের কন্ডিশনারটি এখন একদম রেডি। এবার এটিকে ব্যবহারের পালা। এই কন্ডিশনারটি ব্যবহারের পূর্বে চুল ভালোভাবে শ্যাম্পু করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার এটি আপনাদের চুলের প্রতিটি অংশে অ্যাপ্লাই করে নিন। স্ক্যাল্পেও ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর অন্তত 1 ঘন্টার জন্য এভাবে রেখে দিন এবং 1 ঘন্টা পরে চুলটা খুব ভালো করে ধুয়ে নিন। চাইলে এই পর্যায়ে শ্যাম্পু করেও চুলটা ধুয়ে ফেলতে পারেন। ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে অন্তত 2 দিন এই বানানো কন্ডিশনারটি ব্যবহার করতে পারবেন। আর সংরক্ষণের জন্য এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারবেন 1 সপ্তাহ পর্যন্ত। আর এই কন্ডিশনারটা ব্যবহারের ফলে আপনাদের চুল হবে ঘন, কালো, সিল্কি ও শাইনিং। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটা প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।